আসসালামু আলাইকুম বন্ধুরা, স্পেশাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। ইউনিভার্স টেকনোলজি থেকে আমিনুল ইসলাম। স্পেশাল দুইটা ছোট ভাইকে নিয়ে আজকে ভিডিওটা করব, রানা এবং জহুরুল। রানা এর আগে পিসি নিয়েছে মানিকগঞ্জ থেকে, আর আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে স্পেশালি 4টা গঞ্জে আমার কাস্টমার অনেক বেশি, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ। আর ওরা হচ্ছে মানিকগঞ্জ থেকে আসছে। রানা আগে পিসি নিয়েছে, বন্ধুর পিসি দেখেছে এবং বন্ধুর পিসি দেখে অনুপ্রাণিত হয়েছে, সবসময় ভিডিও দেখে বলেছে। বন্ধুর পিসি দেখে ভালো লাগা থেকে আমাদের কাছে আসছে এই পিসি নেওয়ার জন্য। অনেকদিন ধরে কথা হচ্ছিল ওর সাথে, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, সব কিছু মিলে আজকে পিসি নিতে আসছে। আসলে আমি কথা না বলি, ওদেরকে একটু বলার সুযোগ দিয়ে ওরা আসলে কেন আসছে, ইউনিভার্স টেকনোলজিকে পছন্দ করেছে। জরুরি একটু বলো কেন পিসি নিতে আসছো আমাদের এখানে। আসসালামু আলাইকুম, আমি মানিকগঞ্জ থেকে এসেছি। আমার বন্ধু ফার্স্টে পিসি নিয়েছে, ওর সম্পর্কে আমিনুল ভাই সম্পর্কে জানছি আর ভাইয়ের ভিডিও দেখছি। ভাইয়ের ভিডিও দেখে অনেক ভালো লাগছে। ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো আর খুব স্বল্প মূল্যে আমাকে পিসি দিয়েছে, সবটা দামই খুব কমে রাখছে। আপনারা আসবেন। পিসি দিয়ে কি কাজ করা হবে? গেম খেলা হবে নাকি অন্য কাজ করা হবে? আচ্ছা, আমি ফ্রিল্যান্সিং করবো। আচ্ছা, কাজ শেখা হবে। হ্যাঁ, আমিও সবসময় রিকোয়েস্ট করব, গেমটাকে প্রেফারেন্স দেওয়া যাবে না, কাজ করতে হবে। যেহেতু কষ্ট করে টাকা দিয়ে পিসিটা কিনেছো, অবশ্যই কাজ শিখতে হবে। কিসে পড়াশোনা করো? আমি অনার্স সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারে। আচ্ছা আচ্ছা, ফাইন। অনেক থ্যাঙ্কস জহুরুলকে এবং রানাকে। রানা আবারও আসছে কষ্ট করে বন্ধুকে নিয়ে। আর বন্ধুরা, আজকে এই পিসি বিলটা করেছে 39,000 টাকা দিয়ে। অনেকে জানেন, অনেক ভিডিও দেখেছেন যে ফুল একটা পিসি বিল 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ সব প্রোডাক্ট নিয়ে মোটামুটি 39-40-এর মধ্যে একটা ভালো পিসি বিল করা সম্ভব। সম্ভবত আপনাদের এই স্বপ্নের যে প্রসেসরটা AMD Ryzen 5 56 জি ও পছন্দ করেছে। আসলে সবাই এত বেশি ভালোবাসে এই প্রসেসরটাকে, অন্যদিকে ডাইভার্ট করা বা কনভার্ট করার সুযোগ থাকে না, কারণ এই প্রসেসর দিয়ে পিসি বিল করে গেমিং করা, ফ্রিল্যান্সিং করা, গ্রাফিক্সের কাজ করা, মোটামুটি অফিসিয়াল সব কাজ এই প্রসেসর দিয়ে পিসি বিল করে করা যায়। আর এই প্রসেসের যে প্রাইস, আজকে 13,000-এর উপরে এই প্রসেসরের প্রাইস চলছে, বাট আমি খুব দারুণ প্রাইসিং করে 12,000 টাকার আশেপাশে প্রাইস রেখে এই AMD Ryzen 5 5600 জি দিয়ে আজকে টোটাল পিসিটা জহুরুলকে রেডি করে দিয়েছি। এবং অন্য যে কোম্পানিগুলো দিয়েছি সে কোম্পানিগুলোর প্রাইসও টোটাল পিসিতে অনেক ভালো রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আসলে এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা এখন খুব যাচ্ছে, কারণ হচ্ছে যে বাজারের মধ্যে বি সিরিজ একটা দারুণ মাদারবোর্ড হয়ে যায় 7,600 থেকে 700 টাকার মধ্যে। MSI B450 M Pro Max এই মাদারবোর্ডটা পাওয়া যায়, অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকে। আর প্রয়োজনীয় যে স্লট বা অন্যান্য পোর্টগুলো থাকা দরকার সবই পেয়ে যাবেন আপনার এই মাদারবোর্ডটাতে। সো 56Gর সাথে যেহেতু খুব ভালো যায়, পারফরমেন্স ভালো হয়, এই জন্য MSI B450 M Pro Max এই মাদারবোর্ডটা এই পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, ও ফিউচার আরেকটা র্যাম অ্যাড করে নিবে পারফরমেন্সটা আরও বেটার করার জন্য। বাট আজকে কিংসম্যানের 8GB 32 MHz DDR4 একটা গেমিং র্যাম এই পিসিবিলে রেখেছি। সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, লাইফ টাইম রেডি থাকবে। আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন এবং প্রাইসটা খুবই নাগালের মধ্যে, 2250 থেকে 2300 টাকার মধ্যে আপনার এই র্যামটা পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। কিংসম্যানের এই র্যাম দিয়ে আজকে টোটাল পিসি আমরা রেডি করেছি। বন্ধুরা, খুব চমৎকার একটা NVMe দিয়ে আজকে টোটাল পিসি রেডি করেছি পিওনিয়ার ব্র্যান্ডের। পিওনিয়ার সব প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন। পিওনিয়ার CX1031 এই মডেলের 256GB একটা NVMe পিসি বিল্ড রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল NVMe হবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। বাজারটা খুবই নাগালের মধ্যে, 2500 টাকার আশেপাশে আপনার এই NVMeটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে 5 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। আসলে এই পিসির জন্য এনাফ একটা পাওয়ার সাপ্লাই, হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিলে রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1250 থেকে 1300 টাকার মধ্যে আপনার এই পাওয়ার সাপ্লাই পিসি বিলের সাথে পেয়ে যাবেন। আর হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াট এই পাওয়ার সাপ্লাই দিয়ে টোটাল পিসিটা আজকে আমরা বিল করেছি। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছে। আসলে অনেকগুলো কম্পিউটার কেস ওকে দেখিয়েছিলাম, ফাইনালি এই কম্পিউটার কেসটা ও পছন্দ করেছে। অ্যাপটেক ব্র্যান্ডের, অ্যাপটেকের 19502 এই মডেলের একটা মিড টাওয়ার হোয়াইট কম্পিউটার কেস দিয়ে আজকে টোটাল পিসি রেডি করেছি। সবচেয়ে মজার দিক হচ্ছে এই কম্পিউটার কেসে 6টা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ রেডি করা আছে। সামনে গ্লাস, সাইডে টেম্পার গ্লাস এবং সব কিছু মিলে গোছানো একটা কম্পিউটার কেস হবে। আপনারা যারা যদি কেউ ATX মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে চান সেটাও করতে হবেন এই কম্পিউটার কেসটা দিয়ে। এবং সব কিছু মিলে আজকে আমরা এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, ভেলোটপের T22BF এই মডেলের VF প্যানেলের 75 Hz বর্ডারলেস একটা মনিটর পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর হবে, অফিসিয়াল মনিটর হবে, বাজেটটাও নাগালের মধ্যে, 8,000 থেকে 8,200 টাকার মধ্যে আপনার এই মনিটরটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আউলার কিবোর্ড মাউসের একটা গেমিং কম্বো সেট দিয়েছে, মডেল হচ্ছে F3061। খুব সুন্দর একটা হোয়াইট কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট হবে, 1000 টাকার আশেপাশে আপনার এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। পিসি সব কিছু ফাইনাল হয়ে গিয়েছিল, বাজেটটা ফিক্সড হয়ে গেছিলো, পরে মন খারাপ করছিল যে ভাইয়া গিফট দিবেন না, ভিডিওতে গিফট সবাইকে দিচ্ছেন, আমাকে কেন বঞ্চিত করবেন। আর নিরাশ করলাম না, মনটা খারাপ থাকবে, মানিকগঞ্জ যেতে যেতে মনটা ভালো করে দিলাম।
অ্যাপ থেকে 300 MBPS একটা রিসিভার দিয়ে দিলাম, প্রয়োজনীয় আইটেম, কারণ বাসে নিয়ে যখন ইন্টারনেট কানেক্টিভিটি দিতে যাবে এটা প্রয়োজন হবে। আর প্রয়োজনীয় গিফট ও নিয়ে নিয়েছে, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। জহুরুলকে এবং রানাকে স্পেশাল থ্যাঙ্কস। রানা সেকেন্ডবার আসছে আবারও বন্ধুকে নিয়ে পিসি বিল করার জন্য। আর তোমাদের বন্ধুবান্ধব যারা মানিকগঞ্জ আছে সবাইকে আমার সালাম দিবে, যারা সাথে কথা হয় আমাদের ভিডিও দেখতে বলবে এবং সবসময় ভিডিও দেখবে ইনশাল্লাহ। অনেক ইনফরমেশন সামনে আরও ভালো ভালো আসবে, উপকার হবে সবার। বন্ধুরা যারা মানিকগঞ্জ থেকে পিসি বিল করতে ইউনিভার্স টেকনোলজিকে পছন্দ করবে নিশ্চিন্তে চলে আসবেন আপনার পিসি বিল করার জন্য, অথবা যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি নেওয়ার জন্য। যে কোনো ধরনের অ্যাক্সেসরি অনেক ভালো প্রাইসে বা কম্পিউটার অনেক ভালো প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আফটার সেলস এবার অনেক ভালো পাবেন। এবং বাংলাদেশের সব ভিউয়ারদেরকে আমি খুবই ভালোবাসি, সবাই চলে আসবেন যে কোনো কিছু নেওয়ার জন্য। বন্ধুরা ইউনিভার্স টেকনোলজির ঠিকানা হচ্ছে শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে চার। আর বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার আইসিডি ভবন, এই মার্কেটে ঢাকা এলিফ্যান্ট রোডে চলে আসবেন যে কোনো কিছু নেওয়ার জন্য। আর আসতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। অর্ডার পেয়ে আপনার প্রোডাক্টটা আপনার কাছে আমরা পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।